70% এনার্জি সেভার হবে। 70% যার কারণে কারেন্ট বিলটা খুবই কম আসবে। কম্পার্টমেন্টগুলি 50-50 হবে, যেমন নরমালটা 50 থাকবে আর ডিপটা 50 থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম আপনাদের আপন প্লাজার নতুন আরও একটি ভিডিওতে। তো বরাবরের মতো আজকেও আমরা চলে এসেছি ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সের গ্রাউন্ড ফ্লোরে। আর এই মুহূর্তে আমরা আছি ডিএন স্টোরে। আর ডিএন স্টোরের পক্ষ থেকে আমাদের সাথে আছেন মামুন ভাই। তিনি আজকে আমাদেরকে কিছু ফ্রিজের কালেকশন দেখাবেন। তো চলুন আমরা তার কাছ থেকে ফ্রিজগুলো সম্পর্কে বিস্তারিত জেনে নিই। আসসালামু আলাইকুম মামুন ভাই। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাই? জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। আজকে আমরা কিছু নোভা ব্র্যান্ডের কিছু ফ্রিজ দেখাবো। 3টা সাইজ থাকবে, কালার থাকবে 6টা। এটা হচ্ছে আপনার 250 লিটার ক্যাপাসিটি হবে। 250-এর ভিতরে দুইটা সাইজ, মানে দুইটা কালার হবে। 250 লিটারে এটা দুইটা কালার হবে। জি দুইটা কালার হবে। আর কম্পার্টমেন্টগুলি 50-50 হবে, যেমন নরমালটা 50 থাকবে আর ডিপটা 50 থাকবে। কিছু ফ্রিজ থাকে আপনার 30-70 বা 60-40 এরকম থাকে, কিন্তু এটা কম্পার্টমেন্টগুলি 50-50 থাকবে, যার কারণে আপনি বেশি পরিমাণে জিনিসপত্র রাখতে পারবেন, সুবিধা আছে। এটার ভিতরে কালার হবে দুইটা। এটার কালার হবে দুইটা। এটা দুইটা কালার হবে, ব্ল্যাক এন্ড রেড। ব্ল্যাক এন্ড রেড, হ্যাঁ। আর একই সাথে আমরা যে ফ্রিজগুলি দেখাবো, পাশে যে ফ্রিজগুলি রয়েছে, এটা হচ্ছে 270 লিটার ক্যাপাসিটি হবে। এটারও দুইটা কালার থাকবে, গ্লাস ডোরের ভিতর দুইটা কালার থাকবে, একটা হচ্ছে ব্লু, একটা হচ্ছে রেড। দেখেন এটার ভিতরটা দেখেন, এটাও আপনার কম্পার্টমেন্টটা 50-50 হবে, ডিপ 50 আর নর্মালটা 50 হবে। পাশাপাশি এখানে যে ফ্রিজটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 320 লিটার ক্যাপাসিটি হবে। 320 লিটার ক্যাপাসিটি। স্পেশালি যারা বেশি আইটেম রাখতে চান, বেশি পরিমাণে মাছ মাংস রাখতে চান, তাদের ক্ষেত্রে আমি এটা সাজেস্ট করব। দেখেন অনেক বড়, খুবই সুন্দর। এটার কম্পার্টমেন্ট কি 50-50 হবে। আর এগুলি সবচেয়ে বড় ফ্যাসিলিটি হচ্ছে এটার যে ইনার সাইডটা, ইনার বডিটা কিন্তু 100% ফুড গ্রেড হবে, যেটা আপনার খাবারে কোনো রকমের কেমিক্যাল উঠবে না, ঠিক আছে? মানে কেমিক্যালটা অ্যাড হবে না খাবারে। আপনার ম্যাক্সিমাম ফ্রিজ দেখবেন আপনার ফুড গ্রেড হয় না, বডিগুলি ফুড গ্রেড না হওয়ার কারণে কেমিক্যাল ওঠে, খাবারের ভিতরে কেমিক্যালটা থাকে, তখন প্রবলেম হয়, ঠিক আছে? আর এটা আপনার যে কম্প্রেসারটা রয়েছে, এগুলির 100% কপার কম্প্রেসার হবে। আর কন্ডেন্সার যেটা রয়েছে, কন্ডেন্সারটা 100% কপার হবে। কন্ডেন্সারটা যদি কপার না হয়, সেক্ষেত্রে কিন্তু কন্ডেন্সারটা লিক হওয়ার চান্স থাকে, আর কন্ডেন্সার লিক হলে কিন্তু আপনার গ্যাসগুলি বেড়ে যাবে, প্রবলেম হবে। কিন্তু এটার কন্ডেন্সারটা 100% কপারের হবে। সাইজ আমি আবারও বলে দিচ্ছি, 250 লিটার। এগুলো হচ্ছে 270 লিটার। 270 লিটারের দুইটা কালার, 250-এর দুইটা কালার, আর 320-এর ভিতর দুইটা কালার হবে। এই কালারটা দেখেন খুবই সুন্দর, কিন্তু হ্যাঁ অনেক গর্জিয়াস লাগতেছে, খুবই সুন্দর। আর আরেকটা সুবিধা হচ্ছে এটা কিন্তু 70% এনার্জি সেভার হবে। 70%, যার কারণে কারেন্ট বিলটা খুবই কম আসবে, রাফ ইউজ করতে পারবেন আপনারা চাইলে। তো মামুন ভাই, আমরা তো ফ্রিজ গুলো দেখলাম, তো এগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি কেমন হবে? অবশ্যই গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে বলবো আমি। আমাদের যে ফ্রিজগুলি দেখতে পাচ্ছেন, এগুলি আমরা আফটার সেল সার্ভিস দিব 10 ইয়ার্স গ্যারান্টি দিব আফটার সেল সার্ভিস। আর 5 ইয়ার্স কম্প্রেসারের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, কম্প্রেসার গ্যারান্টি। জি। আর 2 ইয়ার্স স্পেয়ার পার্টসের গ্যারান্টি থাকবে, আর 2 ইয়ার্স গ্যাসের গ্যারান্টি থাকবে। আর অবশ্যই আপনারা গ্যারান্টি কার্ডটা সাথে করে নিয়ে নেবেন যখন আপনারা ফ্রিজটা কিনবেন। তো মামুন ভাই, কোন ফ্রিজটার দাম কেমন হবে? জি, দামটা অবশ্যই ধামাকা অফারে থাকবে, যেহেতু হ্যাঁ ধামাকা অফারে দিব আমরা। আমাদের এখানে যে 250 লিটারের ফ্রিজগুলি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমরা ধামাকা অফারে দিচ্ছি অনলি 34,000 টাকায়। 34,000 টাকা? জি। তারপরে যে একই সাথে যে 270 লিটার ফ্রিজগুলি দেখতে পাচ্ছেন, এগুলি কিন্তু আমরা ধামাকা অফারে অনলি 35,000 টাকায় দিচ্ছি। 35,000 টাকা। আর এখানে যে ফ্রিজগুলি দেখতে পাচ্ছেন 320 লিটারের, এগুলি কিন্তু আমরা ধামাকা অফারে অনলি 40,000 টাকায় দিচ্ছি। 40,000 টাকায় দিচ্ছেন। আর এগুলো ডেলিভারি সিস্টেমটা কেমন ভাই? আমাদের স্ক্রিনে দেখানো যে নাম্বারগুলি রয়েছে, এখানে যোগাযোগ করে আপনার ঢাকার বাইরে হোম কোরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টটি নিতে পারেন। আর ঢাকার ভিতরে হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। আর যদি সরাসরি নিতে চান, ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্স, গ্রাউন্ড ফ্লোর 21-22-23 নং শপ, অথবা ডিএন স্টোরে আসলে আপনারা পেয়ে যাবেন। তো অসংখ্য ধন্যবাদ মামুন ভাই আমাদেরকে এত সুন্দর সুন্দর কিছু ফ্রিজের কালেকশন দেখানোর জন্য। তো আশা করি ভিউয়ার্স আপনাদেরও ভালো লেগেছে। আর যদি ভালোই লেগে থাকে, প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে, অথবা তাদের শোরুম ভিজিট করেও কিন্তু আপনারা প্রোডাক্টগুলো দেখে শুনে নিতে পারবেন। তো আর কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।